বার্সেল টিপসের আজকের এপিসোডে থাকছে কোকাটেল পাখির কলোনি ব্রিডিং বা কোকাটেল কলোনি ব্রিডিং কিভাবে করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটার সঙ্গেই থাকবেন। আর যারা নতুন করে কোকাটেল পাখি পালন করতে চাচ্ছেন কলোনি আকারে, তাদের জন্য তো আজকের ভিডিওটা সম্পূর্ণ গুরুত্বপূর্ণ। তো ভিউয়ার্স, ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন। আর ভিডিও স্ক্রিপ্ট করে দেখলে অনেক সময় দেখা যায় যে গুরুত্বপূর্ণ অংশই স্ক্রিপ্ট হয়ে যায়। তো এই কারণে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন, অবশ্যই একটু হলেও উপকৃত হবে। তো কোকাটেল পাখি পালনে প্রথমত অনেক জায়গা প্রয়োজন, সবাই পালন করার সাহস দেখায় না। এই কোকাটেল পাখি কলোনি আকারে পালন করতে হলে প্রথমে এদেরকে অল্প অল্প এক জোড়া দুই জোড়া করে কলোনিতে ছাড়তে হবে। এর পাশাপাশি দেখতে হবে কেমন করে এরা সারভাইভ করে, কারণ যে পাখিগুলো আপনার খাঁচায় ছিল অনেক দিন, এদেরকে হুট করে যদি একটা খোলা স্থানে ছেড়ে দেন, অবশ্যই এরা একটু নার্ভাসফিল হবে। আর আমরা সবাই জানি কোকাটেল পাখি হচ্ছে অনেক ভীতু শ্রেণীর পাখি। তো সেই কারণেই বলবো যে অল্প অল্প এক জোড়া দুই জোড়া করে রাখবেন। আর সবসময় চিন্তা করবেন এদের সঙ্গে বন্ধুত্ব হওয়ার জন্য। কলোনিতে পাখি পালন করতে হলে অবশ্যই এইভাবে বন্ধুত্ব হতে হবে, যেন এরা ভয় কম পায়। তো যারা বলেন যে কোকাটেল পাখি কলোনি আকারে পালন করতে চেয়েছি, ব্যর্থ হয়েছি, তাদের বিষয়টা হচ্ছে এদের সঙ্গে বন্ধুত্ব না হলে, এদের সঙ্গে ফ্রি না হলে দেখবেন আপনারা এদের থেকে ভালো কিছু আশা করতে পারবেন না। তো চেষ্টা করুন প্রথমে এদের ভিতর থেকে ভয়টা যেভাবে হোক দূর করতে চেষ্টা করবেন। এভাবে এদেরকে যত সময় দিবেন দেখবেন এরা আপনাকে বন্ধু করে নিবে এবং আপনাকে ভয় পাবে না। দেখেন এই পাখিগুলো কত সুন্দরভাবে আছে, তেমন কিন্তু ভয় পাচ্ছে না। এবং কিছু কিছু পাখি দেখেন একদম বন্ধুর মতো হচ্ছে। তো কোকাটেল পাখি বলাই তো হলো যে এরপরে বক্স বা হাড়ি যাই দেন এগুলো দিয়ে কমপ্লিট করবেন। খেয়াল রাখতে হবে পাখি থেকে বক্স বা হাড়ি যাই দেন অবশ্যই বেশি দিতে হবে। কলোনির প্রথম লক্ষ্য বিষয়টাই হচ্ছে পাখি থেকে হাড়ি বা বক্স বেশি না দিলে এরা মারামারি করে। তারপর আপনি যে জায়গায় পাখি রাখবেন বা ওইখানে আবহাওয়াটা কেমন হবে বা শীতকালে বা গরমকালে কীভাবে হবে, কতটুকু টেম্পারেচার হবে, সেটা অবশ্যই আপনাকে শিওর হতে হবে। ঘরের মধ্যে হলে অবশ্যই বাতাস চলাচলের ব্যবস্থা রাখতে হবে। ভেন্টিলেটর ফ্যান যদি লাগাতে পারেন তাহলে তো আরও ভালো। আর খোলা জায়গায় বা ছাদে পালন করতে হলে বাতাসের ব্যবস্থা ও ছায়া স্থান নির্বাচন করতে হবে। এরা অনেক ভীতু প্রকৃতির পাখি। খাবার দিতে গেলে বা হুট করে ঘরে গেলে দেখবেন ভয় পেয়ে উড়াউড়ি করে। আর এদের কিন্তু পাখাগুলো খুব নরম, এই কারণে অবশ্যই আপনি একটু খেয়াল করে এদের ঘরে যাবেন। একটু আগে তো বলেছি যে এদের সঙ্গে প্রথমে অবশ্যই আপনাকে বন্ধুত্ব করতে হবে। কলোনিতে বেশি সময় দিতে পারলে পাখি আপনাকে আপনার সাথে খুব তাদের আন্তরিক বন্ধুত্ব করে নেবে। এতে পাখি থেকে দেখবেন ভালো ব্রিড করাতে পারবেন। সিড মিক্স দেওয়ার ক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণ সিড মিক্স দিবেন, 1 ফুট দিবেন, সফট ফুড দিবেন। পানির ব্যবস্থা রাখতেই হবে পর্যাপ্ত পরিমাণ। কোকাটেল পাখি কিন্তু লাভবার্ডের মতো কলোনিতে তেমন মারামারি করে না। লাভবার্ডের দেখা যায় যে খাঁচার জন্য বা বক্সের জন্য যেমন মারামারি করে বা হাড়ির জন্য, কোকাটেল পাখি কিন্তু এরা জোড়ায় থাকতে পছন্দ করে। আর আপনি যে স্থানে রাখুন এভাবে ডাল বা লাঠি এবং ন্যাচারাল পরিবেশ এদের দিতে হবে। কলোনিতে ব্যর্থতা অনেক, তাই চিন্তা ভাবনা করে কলোনিতে কোকাটেল পাখি পালন করতে পারেন। বড় জায়গা হলে ভালো উড়াউড়ি করে, যার কারণে পাখির শরীরে চর্বি হয় না। কোকাটেল পাখি বেশি তেল জাতীয় খাবার খায়, এটা সবাই জানি। তো সেই ক্ষেত্রে বলবো যে বড় জায়গা উড়াউড়ি যেন করতে পারে এমন জায়গায় রাখবেন। আরেকটা বিষয়ে খেয়াল করবেন যে খোলা স্পেস যেই সাইডটায় বাইরে থেকে আলো বাতাস বা বৃষ্টি হলে, রোদ উঠলে দেখা যায়, তো ওই অংশটুকু যদি একটু নেট দিয়ে খালি রাখতে পারেন দেখবেন পাখি বৃষ্টির সময় বা গরমের সময় ওখানে গিয়ে মাঝে মাঝে বাতাস বা বৃষ্টি দেখে। কোকাটেল পাখি একটা গুণ যে এরা কিন্তু বৃষ্টি হলে দেখবেন যেখানেই রাখেন ওইখান থেকে খাঁচা বলেন বা যে স্থানে রাখেন এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে এরা বৃষ্টি অনুভব করে। কলোনিতে পাখি পালনের যেমন সুবিধা আছে এমন অসুবিধাও আছে। তো
কলোনিতে যদি পাখি অসুস্থ হয় তো আপনি যদি প্রাথমিকভাবে চিহ্নিত করতে পারেন তাহলে তো ভালোই, না হলে দেখা যায় যে একটা পাখির কারণে বাকি পাখিরাও কিন্তু অসুস্থ হয়ে পড়বে। তো এই ক্ষেত্রে অবশ্যই আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। আপনার কলোনির যে পাখিটা বা যে পাখিগুলো অসুস্থ আছে সেগুলোকে আলাদা একটা খাঁচায় রেখে বিভিন্ন মেডিসিন কোর্স করিয়ে তাকে সুস্থ করতে হবে। এগুলো একদম সম্পূর্ণ সুস্থ হওয়া না পর্যন্ত কলোনিতে ছাড়া যাবে না। এর পাশাপাশি কোকাটেল পাখি বক্স বা হাঁড়িতে আপনারা ডিম বাচ্চা করার জন্য কাঠের চিপস বা অনেকে বলে যে সিড মিক্সের যে গুঁড়া আছে বা চিটা অংশ, এগুলো যদি দিতে পারেন অবশ্যই ভালো। শীতকালে পাখির জন্য একটু সমস্যাই, তো চেষ্টা করবেন শীতকাল আসার আগেই আপনার এভিয়ারির সব পাখিকে যদি ব্রিডিং কোর্স করিয়ে বা মেডিসিন যে কোর্সগুলো আছে এগুলো যদি করিয়ে ফেলতে পারেন আপনার পাখি নিশ্চিন্তে সুস্থ। এর পাশাপাশি আপনারা সারা বছর পাখিকে যে সিড মিক্সগুলো দেন, তো শীতকাল আসার আগে আগে তৈল জাতীয় খাবারগুলো একটু বেশি দিবেন, যেন এগুলো খেয়ে পাখি শরীর গরম থাকে এবং এরা যেন শীত নিবারণ করতে পারে। তো অবশ্যই খেয়াল রাখতে হবে বা যে সাইডটা দিয়ে শীতকালে দেখবেন যে সাইডটা দিয়ে পানি বেশি, বাতাস যে সাইড দিয়ে বয় সেই সাইড যদি একটু ঢেকে দেন বা নেটের ছালা পাওয়া যায়, ছালার চটগুলো দিয়ে যদি ঢেকে দেন দেখবেন আপনার পাখি তেমনটা শীতে কষ্ট পাবে না। আর বললামই তো যে তেল জাতীয় বীজ সিড মিক্স যদি বেশি দেন, যেমন ধান, পোলাও ধান, সূর্যমুখী বীজ, এগুলো যদি বেশি দেন এগুলো খেয়ে পাখি শরীর গরম হয় এবং পাখি সুস্থ থাকে। এর পাশাপাশি পাখিকে শীতকালে কুসুম কুসুম গরম পানি যদি দিতে পারেন তাহলে ভালো। আর শীতকালে যদি দেখেন আপনার পাখির ঘরে বাচ্চা আছে তাহলে তো এই গরম পানি, এই কুসুম কুসুম গরম পানি এরা খাবে, এরা এদের বাচ্চাদেরকে খাওয়াবে, দেখবেন আপনার পাখি সুস্থ থাকবে, অসুস্থ হবে না। তো ভিউয়ার্স, আজকে মোটামুটি কোকাটেল পাখি কলোনি বিষয় নিয়ে আলোচনা করেছি। তো ভিডিওটা যদি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। যারা আমাদের পরিবারের সদস্য হননি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিবেন। বার্ডশেলটিপস পরিবারের সদস্য আমি চাই যে আমার এই পরিবারের সদস্য আস্তে আস্তে বাড়ুক, সবাই আমরা একই পরিবারে থাকি। যার যে ধরনের প্রশ্ন আছে সব ধরনের প্রশ্ন করবেন, অবশ্যই ইনশাল্লাহ আপনাদের সেই প্রশ্নের আলোকে পরবর্তী ভিডিওগুলো করব। তো ভিউয়ার্স, আজকে সবাই ভালো থাকবেন। ভিডিও এই পর্যন্তই, নেক্সট দেখা হবে অন্য কোনো টপিকসে, অন্য কোনো ভিডিওতে। দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও কষ্ট করে দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং বিনীত আবেদন যে আমার ভিডিওগুলো দেখবেন এবং পাশে থাকবেন।